আলহামদুলিল্লাহ, এটা এখন আমার গাড়ি। থ্যাংক ইউ শিরি। Cuma Samrin? Your new car? আজকে অনেকদিন পর এরকম বাংলাদেশের মতো পুরো সেজেগুজে শাড়ি পরে একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। সবাইকে আবার ওয়েলকাম জানাচ্ছি আমার নতুন একটা ব্লগ দেখার জন্য। আজকে আমার জীবনের খুবই স্পেশাল কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই ভিডিওটা আসলে শেয়ার করার আগে আমি অনেকবার চিন্তা করেছি যে আমি কি এই ভিডিওটা আসলে পাবলিশ করব কি করব না। তো পরে চিন্তা করে দেখলাম আসলে আপনাদের কাছ থেকে আমি এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, আর অনেকের সাথেই মানে রেগুলার কমেন্টে কথা হতে হতে এখন সবাইকে খুব আপন ফিল হয়। তো মনে হলো কেননা আমার এই খুশির দিনটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা তো কত কিছুই কেনাকাটা করি, আর আপনারাও শপিংয়ের ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করেন। তো আজকের জিনিসটাও আসলে এরকমই যে আমার হাজব্যান্ড আমাকে খুবই স্পেশাল কিছু গিফট দিয়েছে, ওইটাই আসলে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো আশা করব আপনাদের কাছ থেকে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকলো। সবাই সবসময় ভালো থাকেন এই আশা করেই আজকের ব্লগটা শুরু করছি। সুন্দর রাস্তাটা, কাশফুল, এদেশেও কিন্তু অনেক কাশফুল হয়। পারলে নিয়ে নিতাম, আপা খুশি হতো অনেক। সকাল সকাল উঠে আমাকে বলতেছে রেডি হও, একটা সারপ্রাইজ দেবো। তো আমি ভাবলাম হয়তো কোথাও ব্রেকফাস্ট করতে নিয়ে যাবে। তো ফারাজকে স্কুলে ড্রপ করে আমরা দুজন বের হচ্ছি। তো আমি ভাবছি কোনো রেস্টুরেন্টেই তো যাবে। তো অনেকক্ষণ থেকেই ড্রাইভ করতেছে, দেখি কোনো রেস্টুরেন্টেও তো যায় না। তো কি যে সারপ্রাইজ দেবে ওই জানে। তো আমিও অপেক্ষা করছি, দেখি কি সারপ্রাইজ পাওয়া যায় আজকে। এই তোমার সারপ্রাইজ? এত দূরে আনছো এই এলাকার দোকানের কফি খাইতে? হ্যাঁ হ্যাঁ, একটু এলাকার দোকানে কফি খাও, এলাকার দোকানে। তুমি নিয়ে আসো, আমি নামবো না। হ্যাঁ, তুমি নিয়ে আসো, আমি নামবো না। এই পেট্রোল স্টেশনে গাড়ি পার্ক করে সে কিছুতেই নামবে না গাড়ি থেকে। আমারও একদম নামতে ইচ্ছা করছিল না, বাট আমাকে বললো যাও তুমি গিয়ে কফি নিয়ে আসো। তো কি আর করা, সে গাড়িতে বসে ওয়েট করছে, আর আমি এখন দুইজনের জন্য কফি নিলাম। এখানে আসছি, ওয়াও। সে আমাকে এখানে নিয়ে আসছে সারপ্রাইজের। হাই, তুমি কি গাড়ি টাড়ি দেখতে আসছো শুরি? গাড়ি তো আমাদের এখন লাগবে না। ও ওয়াও, আমার কিন্তু এই ছোট্ট কিউট কিউট গাড়িগুলো খুব ভালো লাগে। কি সুন্দর, একেবারে ছোট্ট খাট্ট গুট্টু গাট্টু একটা গাড়ি। এই যে এইটাও একদম ছোট্ট খাট্টো বেবি বেবি একটা ভাব। মনে হয় যে নিজের জন্য হলে এই টাইপের মানে ছোট গাড়ি আমার খুবই পছন্দ, দেখতে অনেক কিউট লাগে আসলে। কার মার্কেটে যখন আসলাম চিন্তা করলাম তাই যে কোনো গাড়ি কিনতে পারবো, যেটাই হাত দিব ওইটাই। ওকে চলো দেখি কোনটা কেনা যায়। দোকানে নতুন কিছু মাল আসছে না, এগুলো এখন ডিসপ্লে হয়ে যাবে। বাইরেই থাকতে চাই। তোমারই না লন্ডন পছন্দ, আমার তো নিরিবিলি পছন্দ। হ্যাঁ হ্যাঁ, নেক্সট দিন সময় করে আসবো বা থাকতে আসবো, ঠিক আছে? হ্যাঁ, ইয়েটাও সুন্দর, বাট এখন তো আর মানে ফুয়েল গাড়ি নেব না, শুধু ইলেকট্রিক দেখতেছি আমরা।
অনেক অনেক গাড়ি এখানে। এইটা দেখতে আসছি। Hi. Wow. How are you? See it? Hey, Jenny up. Yeah. Yeah. There's the key. Okay. You know how these sort of work at all? Yes. I'll leave you to have a look at it. Okay. If you want to take it out for test drive, give me a shout. Sure. Are you looking at part exchanging against it at all? Or? No, no. আলহামদুলিল্লাহ, এটা এখন আমার গাড়ি। থ্যাংক ইউ শিরি, অনেক খুশি হয়েছি। বাট কি বলবো, লাইফের প্রথম স্পোর্টস কার, আমি খুবই এক্সাইটেড। এটা কি? আজকে আমরা সবাই মিলে চলে আসছি এই যে আমার গাড়িটা, এটা ডেলিভারি নিতে। তো ওই দিন নিয়ে যাইনি কারণ ফারাজ ছিল না, ফারাজ ছাড়া তো আসলে আমাদের কোনো কিছুই সম্পূর্ণ না। তো আমার বাচ্চাটা এগুলো দেখলে অনেক খুশি হয়, এই জন্য আজকে আমরা সবাই মিলে আসছি। আর এই যে ওকে আজকে নিয়ে যাব। Sima Samrin? Your new car? আমি অনেক খুশি, এটা আমার নতুন গাড়ি। অনেক খুশি। এখন তো তুমি আর আমাকে বাসায় পাবা না। কথা ছিল মকা, হয়ে গেল টেসলা। থ্যাংক ইউ সো মাচ, আলহামদুলিল্লাহ। গাড়ি আমাদের নামে চলে আসছে। এই যে তোমার কি কার্ড, এটা কি? এটা দিয়ে জাস্ট একটা কার্ড। এটা দিয়ে গাড়ি চলে, এটার চাবি নাই। এটা চাবি মোবাইলে চাবি হয়, বাট চাবির কিছু রিস্ক আছে, আমরা চাবি ইউজ করবো না। আলহামদুলিল্লাহ, আমার সারপ্রাইজ গিফট পেয়ে আমি তো খুব খুশি। তো আজকে আমার নতুন গাড়ি নিয়ে আমরা প্রথম বেড়াতে যাচ্ছি। অনেকদিন পর এরকম বাংলাদেশের মতো পুরো সেজে গুজে শাড়ি পরে একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। বিয়েটা হচ্ছে আমার একটা ছোট বোনের, তো ওখানে আমার খালারা আসবে, আরো অনেক আত্মীয় স্বজন সবাই আসবে। তো আমি তো খুবই এক্সাইটেড যে অনেকদিন পর সবার সাথে আবার দেখা হবে। আর যেহেতু বাচ্চাদের স্কুল হলিডে, তো আমরা সবাই যাচ্ছি, ফারাজও আসছে সাথে। তো অনেকদিন পর আসলে এরকম একটা অনুষ্ঠান ভালোই লাগে। বাচ্চাদের স্কুল হলিডে, তার মধ্যে ওয়েদারটা এখনো বেশ ভালো আছে, এরকম কোনো গরম কাপড় ছাড়াই যেহেতু বের হওয়া যাচ্ছে, এটা একটা এক্সট্রা বোনাস। The doors at all. এদিক যাচ্ছিল মানুষ। ছবি চাচ্ছ? জায়গাটা সুন্দর। ওই যে বর চলে আসছে, সবাই গেট ধরছে, তো আমরা সাইড থেকে চলে যাই কারণ এই ভিড়ে পড়ার কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, মাসুম আঙ্কেল। কি অবস্থা? চলো বসি গিয়ে। তুমি নাও।
ওয়েডিং হলে ঢোকার পরেই কিন্তু আমি দেখলাম চারদিকটা অনেক সুন্দর, একেবারে ছিমছাম স্নিগ্ধভাবে সাজানো, আর খুব সুন্দর ওয়েলকাম ড্রিঙ্ক ছিল। তো আমরা ড্রিঙ্ক নিয়ে আমি একটু ঘুরে দেখছিলাম, সবার সাথে দেখা করছিলাম। আর এই যে সুন্দর কেকটা, এটাও রাখা হয়েছে, বর আর কনে একসাথে কাটবে। তো এখন যেহেতু গেট ধরা নিয়ে খুব হইচই চলছে, ভেতরটা মোটামুটি ফাঁকা, কারণ সবাই ওয়েট করছে জামাইয়ের কখন এন্ট্রি হবে। তো এই ফাঁকে আমি যেহেতু চারদিকটা একটু নিরিবিলি, আমি মানে মেইন স্টেজের কাছে এসে একটু ঘুরে দেখছিলাম, সবার সাথে দেখা করছিলাম, কথা বলছিলাম। আসলে অনেক দিন পর পর সব আত্মীয় স্বজনদের সাথে এরকম দেখা হলে কিন্তু খুব ভালো লাগে। একবারে দেখা যায় অনেক মানুষের সাথে দেখা হয়ে যায় একটা যে কোনো অনুষ্ঠান উপলক্ষে। তো এই তো আমাদের জন্য এই টেবিলটা সেট করা হয়েছে, মেনুটাও দেখিয়ে দিলাম আপনাদের। খুব সুন্দর করে কিন্তু বরের এন্ট্রিটা হলো। তো এখানে অনেক মিউজিক হচ্ছিল, এই জন্য আমি আসলে অ্যাকচুয়াল সাউন্ডটা দিতে পারলাম না, কারণ আপনারা তো জানেনই ইউটিউবে এই ধরনের মিউজিকগুলো আসলে ইউজ করা যায় না। তো এরপরেই কনে পক্ষের সবাই কনেকে নিয়ে আসবে, ওর এন্ট্রিটাও খুব সুন্দর ছিল। তো এই দেশের বিয়ের অনুষ্ঠান আর বাংলাদেশের বিয়ের অনুষ্ঠানের মধ্যে আমি কিছু তফাৎ বলি, আমার কাছে আর কি যেটা ফিল হয়, সেটা হচ্ছে বাংলাদেশের বিয়েতে দেখা যায় এত এত মানুষ আসে, এত আত্মীয় স্বজন, এত হইচই, মানে কে আসলো কে গেল, কার সাথে দেখা হলো, কে খেয়ে চলে গেল দেখলামই না, এই ধরনের একটা হিবিজিবি পরিবেশ হয়। কিন্তু এই দেশে আমি এখন পর্যন্ত যতগুলো এই ধরনের বিয়ের অনুষ্ঠানে গিয়েছি, আমার কাছে ফিল হয় যে খুবই লিমিটেড এবং সিলেক্টেড গেস্ট আসে, যার কারণে সবার নামের মানে নাম দিয়ে টেবিলগুলো রিজার্ভ করা থাকে, এবং দেখা যায় বর কনে থেকে শুরু করে সবাই সব আত্মীয় স্বজনের সাথে সুন্দর করে দেখা করতে পারে, কথা বলতে পারে, যেটা বাংলাদেশের বিয়েতে একদমই সম্ভব হয় না। তো এইটা এই দেশের বিয়েতে আমার ভালো লাগে। অপরদিকে বাংলাদেশের বিয়েতে যে জিনিসটা আমি খুব মানে পছন্দ করি আর এখানে মিস করি, সেটা হচ্ছে বাংলাদেশের বিয়ের মানে কাচ্চি, বিয়ে বাড়ির রোস্ট অ্যান্ড মানে মনে হয় যে খুব একটা জমজমাট পরিবেশ, হইচই, অনেক দিন থেকে বিয়ের শপিং, কেনাকাটা, বিয়ের আগে মিটিং, পরে মিটিং, দাওয়াত। তো এই জিনিসগুলো কিন্তু এই দেশে একদমই মিসিং। তো বাংলাদেশের বিয়ের এই জিনিসগুলো আমি এখানে খুব মিস করি। এখানে একটা সাইডে কিন্তু ফটো বুথ ছিল, আর এখানে খুব মজার মজার প্রপস ছিল, এগুলো পরে ছবি তোলা যায়। তো ফারাজ ট্রাই করলো ওর মামাদের সাথে, আর এই যে এখন আমি আর আমার হাজব্যান্ড, আমরা দুইজন এই মানে উইকগুলো লাগিয়ে ছবি তুলেছি। খুব মজা লাগছিল আমাদের দুইজনেরই, এগুলো লাগিয়ে মনে হচ্ছিল পুরো লুক চেঞ্জ হয়ে গেছে। আপনারা জানিয়েন তো কেমন লাগলো আমাদের এই লুকটা আপনাদের কাছে। আমরা তো ফটো বুথটাই খুব এনজয় করেছি। তো এরই মধ্যে অ্যানাউন্স করছিল যাতে সবাই টেবিলে চলে আসে, কারণ খাবার সার্ভ করা হয়ে গেছে। তো স্টার্টারে প্রথমেই ছিল চানা চাট, এটা অনেক মজা হয়েছিল। আর এটা হচ্ছে চিলি চিকেন, সাথে ছিল হচ্ছে ফিশ পাকোড়া আর চিকেন কাবাব, আর ছিল হচ্ছে 2 ধরনের জুস। আমার এক পাশে ছিল ফারাজ আর অন্য পাশে আমার আরেক আন্টি। তো আমি নিজেও খাবার নিচ্ছিলাম, সাথে দুই দিকে দুইজনকে একটু খাবার বেড়ে দিয়ে হেল্প করছিলাম। স্টার্টারের পরেই কিন্তু মেইন কোর্সটা চলে এসেছিল। তো ওই দিন বিয়ের খাবারটা যেই ক্যাটারিং থেকে নিয়েছিল, খাবারটা কিন্তু খুবই ভালো হয়েছিল। তো মেইন কোর্সে অ্যাজ ইউজুয়াল পোলাও, ল্যাম কারি, ডাল, মিক্সড ভেজিটেবল, পনির কারি ছিল সম্ভবত। তো আমার আসলে এখন ঠিকমতো খেয়ালও নেই। তো খাবার আমরা একটা একটা করে খেতে থাকি, আর আপনারাও দেখেন যে এই দেশের বিয়েতে কী ধরনের খাবার সাধারণত সার্ভ করা হয়। No, very good. আমার ফেভারিট পার্ট ডিজার্ট চলে এসেছে। তো ওই দিন মিষ্টিতে ছিল হচ্ছে ভ্যানিলা আইসক্রিম সাথে গাজরের হালুয়া।
একটা কর্নারে কিন্তু বাচ্চাদের জন্য গরম গরম ওয়াফল সাথে আইসক্রিমও দেয়া হচ্ছিল। আর আরেকটা কর্নারে ছিল ওই যে যেটার জন্য আমি সবসময় ওয়েট করি, সেই মাসালা চায়। এত এত ভারী খাওয়া দাওয়ার পর যদি এরকম এক কাপ গরম মজার চা পাওয়া যায় তাহলে কিন্তু বেশ লাগে। তো আমি তো এমনিই চায়ের পাগল, তো আমি আমার চা নিয়ে এখানে গল্প করছিলাম আমার একটা আঙ্কেলের সাথে। গল্প করতে করতে এক পর্যায়ে আঙ্কেল আমাকে হঠাৎই বলল, মাসুমা আমি কিন্তু তোমার ব্লগ দেখে খুব এনজয় করি। তো আমার তো শুনে এত ভালো লাগছিল। আমি আসলে যখন থেকে ব্লগিং শুরু করেছি আমি কিন্তু নিজে পার্সোনালি কখনোই আমার কোনো ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড কাউকেই ওভাবে বলিনি যে আমি কিন্তু ব্লগ করি বা আমার ব্লগ দেখো বা শেয়ার করো। কিন্তু তারপরও আপনারা সবাই যখন আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেন, আমার কাজের জন্য আমাকে ভালো বলেন, এটা কিন্তু আমাকে মানে অনেক অনেক উৎসাহ দেয়, খুবই ভালো লাগে আমার কাছে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত এত ভালো ফিডব্যাক দেওয়ার জন্য। আমি সবার কাছে এজন্য খুবই কৃতজ্ঞ। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের অনুষ্ঠানও কিন্তু শেষ। তো এখন আমরা বাসার পথে রওনা দিয়েছি। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।